সকলকে শীতের হালকা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমি আছি আমাদের 1 নম্বর অফিস তৈরি এন্টারপ্রাইজে। আমাদের বেশ কিছু স্টক আছে এই ইয়ার্ডে, প্রত্যেকটার কন্ডিশনই খুবই ফ্রেশ। এটা 3 পয়েন্ট একটা গাড়ি কমার্শো PC60। এটার কন্ডিশনও খুবই ভালো। এটার কন্ডিশন আপনারা যারা একটু কম বাজেটের ভিতরে গাড়ি চাচ্ছেন, কমার্শিয়াল গাড়িটা দেখতে পারেন। এটার স্টক নাম্বার আছে 415 PC60-6। এর প্রত্যেকটা সাইডের অংশ খুবই ফ্রেশ। এইদিকে আছে আপনার কাটু HD 250। এটাও 3 পয়েন্ট একটা এক্সকেভেটর। এটা এইভাবে আসছে বাইরের দেশ থেকে, শোরুম কন্ডিশন নেই আসছে। আপনারা যারা একটু বাজেটের কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। এটা আছে স্টক নাম্বার 421 কাটু HD 250। এদিকে আমাদের আছে আপনার 3070। এটার কন্ডিশন খুবই ভালো, এটাও নতুন আসছে। আপনারা যারা 3070 খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটার স্টক নাম্বার আছে 416। এইদিকে ফ্রেশ কন্ডিশনের ভিতরে আপনারা যারা E70 খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটার প্রত্যেকটা সাইডই খুবই ফ্রেশ। E70 বাংলাদেশের জনপ্রিয় একটা মডেল। এটার স্টক নাম্বার আছে 426। অনেক ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা। এদিকে আছে আরো একটা E70। এটাও অনেক ফ্রেশ, সব জাপানি গাড়ি। প্রত্যেকটা সাইডই খুব ফ্রেশ। E70। এটাও 3 পয়েন্ট একটা এক্সকেভেটর। এটার স্টক নাম্বার আছে 383। প্রত্যেকটা সাইডই খুব ফ্রেশ এগুলার। এইদিকে আছে আমাদের কবিলকো SK60। এটার নিচে ব্লেডও আছে, আর ডোজারের মতো হালকা কাজ করতে পারবেন। এদিকে বোম শাটারওয়ালা আর একটা বোম আছে, আপনারা চাইলে ওইটাও নিতে পারবেন। ওইটা অনেক লং হয়। এটাও 3 পয়েন্ট। এটার স্টক আছে 290। এদিকে 5 পয়েন্ট যারা চাচ্ছেন, এটা হচ্ছে আপনার E120B 5 পয়েন্ট। এটা লং বোম একটা এক্সকেভেটর। সেকেন্ড বোমটা একটু লং আছে। গাড়িটার কন্ডিশন খুবই ভালো হবে। এটার স্টক নাম্বার আছে 406। কন্ডিশন খুবই ভালো হবে এটার। আপনারা যারা 5 পয়েন্টের ভিতরে ক্যাট E120B খুঁজতেছেন, কন্ডিশনগুলো খুবই ভালো হবে এই গাড়িগুলোর। তো আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখবেন, একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, একটু কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।